আমরা আজকে যে জিনিসটা আনবক্স করব, এটা যারা টেকনোলজির লোক তাদের জন্য এটা আসলে এটা খুব মজার একটা জিনিস হবে, খুব ইউজফুল হবে না, মজার। এই যে এই জিনিস হলো ফ্লপি ডিস্ক ড্রাইভ, কিন্তু ফ্লপি ডিস্ক ড্রাইভ টু ইউএসবি। এই যে আমরা যদি জিনিসটা এখানে দেখাই, এইখানে খুললাম, এই মাথাটা খুললাম, এই যে এদিক দিয়ে ফ্লপি ঢুকবে, এটা হচ্ছে ইউএসবি। এইটা আসলে ঠিক আমার ধারণা তো ছিল না যে প্রায় এই অবসোলেট হয়ে যাওয়ার প্রায় 15-20 বছর পর যে এই জিনিস পাওয়া যাবে, চাইনিজরা যে জিনিস বানায়, এটা আমার ধারণা দিয়েছিল না। তো কয়দিন আগে হঠাৎ করে আমাদের যে নিউজের যে হেড আছে ওষুধদা, তো উনি কতগুলো ফ্লপি নিয়ে আসলেন, এসে বললো যে দেখো তুমি পাবা, মানে কিছু না কিছু একটা সলিউশন নিশ্চয়ই আছে। এবং সার্চ করে পাইলাম যে এটা ফ্লপি টু ইউএসবি আছে। তো এখন আমরা ইউজ করে দেখি। তো যারা জানেন না তাদের জন্য বলি, এইগুলো হচ্ছে ফ্লপি ডিস্ক ড্রাইভ। একদম শুরুর দিকে সেকেন্ডারি মেমোরি হিসেবে ব্যবহার হইতো, যখন হার্ড ডিস্কের সাইজ ছিল হয়তো 5 গিগা অথবা 500 মেগাবাইট ওই আমলের। তো এই এক একটা ফ্লপি হচ্ছে এগুলা 1.44 মেগাবাইটের হইতো। তো আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, এই ফ্লপি খুব নষ্ট হয়। দেখা যাচ্ছে যে একটা ফ্লপিতে একটা অ্যাসাইনমেন্ট নিয়ে গেলাম, হয়তো যাওয়ার পর আর রিড করে না। এই জন্য একই প্রজেক্ট 2-3টা ফ্লপিতে করে নিয়ে যাওয়া লাগতো ওই আমাদের সময়। তখন তো আর মানে ওই প্যান ড্রাইভও ছিল না, আর হচ্ছে সিডি রোম ওই অর্থ অত জনপ্রিয় ছিল না, ফ্লপিতেই সব হইতো। তো আমরা ফ্লপিটা আসলে ইউএসবিতে লাগাই। তো আমরা যদি এখানে লাগাই দেখি যে এই জাস্ট এই মাথাটা আমরা এখানে ইউএসবিতে দিলাম, এই যে দেওয়ার পরে এখানে আমরা যদি মাই কম্পিউটারে যাই, এই জিনিসটা অনেকের কাছে তো খুবই একটা মানে স্মৃতিকাতর ব্যাপার হবে যে এক সময় দেখতাম এ ড্রাইভ হিসাবে আসতো। ফ্লপি ড্রাইভ হচ্ছে এ ড্রাইভ, এই যে ফ্লপি। তো আমরা যদি একটা ফ্লপি দিই আর ভিতরে, এই যে ফ্লপি দেওয়ার সিস্টেমটা হচ্ছে জাস্ট এই যে এইভাবে দিলাম, দিয়ে ধাক্কা দিলে টাক করে ভিতরে ঢুকে যায়। ফ্লপিতে রিড রাইট অনেক স্লো দিলাম। দেওয়ার পরে বললো যে ফরম্যাট করবো কিনা, ফরম্যাট ডিস্ক, ফরম্যাট দিলাম। এই যে কেস করে তারপরে ফ্লপিটা রিড করে। তো এইগুলো আমাদের জন্য, যারা আমরা হয়তো অনেক 15-20 বছর আগে আমরা যখন কম্পিউটার ইউজ করা শুরু করি, তখন আমাদের জন্য এই বিষয়টা আসলে খুব একটা কী বলে ইউজফুল জিনিস ছিল। কিন্তু এত বছর পরে এসে আসলে এখন আর ওই অর্থে ফ্লপির কোনো ইউজ নাই। এই যে এখানে ফরম্যাট করার জন্য আসলো। আমরা যদি একটা লেভেল দিতে চাই, দিলাম হয়তো 1.44 মেগা, তাও ফরম্যাট হতে কতক্ষণ লাগলো। তো আমরা যদি এখানে কোনো ফাইল কপি করতে চাই, একটা ফাইল নিলাম, নিয়ে যে ফ্লপিতে ঢুকলাম, ঢুকে পেস্ট দিলাম। তো ছোট্ট একটা 23 কিলোবাইটের ফাইল রাইট হইতে তাও কতক্ষণ সময় লাগবে। তার মানে যে ফ্লপিতে আমার রাইট হয়ে গেল। তো যাদের কাছে ফ্লপিতে খুবই ভ্যালুয়েবল ইনফরমেশান আছে, যারা মনে করেন যে না এগুলো দরকার মানে রিড করা, তাহলে তাদের জন্য হয়তো এটা একটা বিশাল একটা সুখবর যে আপনি চাইলে অনলাইনে এখন ইউএসবি টু ফ্লপি আপনি একটা পাচ্ছেন, একটা ড্রাইভ পাচ্ছেন, যেখানে আপনি ফ্লপিগুলো রিড রাইট করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন যতটা সম্ভব।